হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আবার চলে এসেছি নতুন আর একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। বাইরে এত বৃষ্টি, আর আমরা যদি বাড়িতে ঝটপট করে বানিয়ে নিই একটা নতুন স্ন্যাক্স, আর সঙ্গে হয়ে যায় যদি একটু লিকার চা, তাহলে বেশ জমেই যায়, তাই না? তো চলো বেশি দেরি না করে ঝটপট বানিয়ে নিই। আর যারা আজ নতুন আমার ফেসবুক পেজে, তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক।